হ্যালো ফ্রেন্ডস, আমি সায়নী আর ইনক্রেডিবল ললনার তরফ থেকে আজকে আমরা চলে এসেছি একটা নতুন ডেস্টিনেশনে, যেটা কিনা হচ্ছে একটা থিম রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে ইন্টারসিটি ধাবা। ইয়েস, এটা কিন্তু একটা ট্রেন বেসড খুব সুন্দর একটা থিম, যেটা কিনা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু নজর কাড়বে। আর এখানকার ডেকোরেশন, এখানকার ফুড কোয়ালিটি, এখানকার অ্যাম্বিয়েন্স আজকে সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো গাইস, দেখতেই পাচ্ছ এটা একটা থিম বেসড রেস্টুরেন্ট, যেটা থিম হচ্ছে একটা ট্রেন। আর এই ট্রেনের ভেতর, ট্রেন কম্পার্টমেন্টের ভেতরে রয়েছে সিটস এবং সেখানে বসে খাবার ব্যবস্থা রয়েছে। এর ভেতরটা এত সুন্দর লাইটিং করা রয়েছে, ট্রেনের দেওয়ালের খুব সুন্দর পেন্টিং করা রয়েছে, উইন্ডোগুলোর চারপাশে বলো, এবং দুটো সাইডে দুটো খুবই ইন্টারেস্টিং পেন্টিং করা রয়েছে, যেটা কিনা আমার ভিডিওর লাস্টের দিকে তোমরা ফটোতে দেখতে পাবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আমি এখানে প্রচুর মজা করেছি, প্রচুর ফটো তুলেছি আর ভিডিও করেছি, কিন্তু নয়েজ প্রবলেমের জন্য আমাকে ওখানে আমার রেকর্ডিংয়ে কিছু প্রবলেম আসছিল, তাই জন্য আমি পরে ভয়েস রেকর্ডিংটা করেছি। তো দেখতেই পাচ্ছ ভেতরে, ট্রেনের ভেতরে বসে যেরকম খাওয়ার ব্যবস্থা রয়েছে, এই উল্টো সাইডে কিন্তু যেহেতু এটা ধাবা, তাই জন্য ধাবাতে যেরকম খাটিয়ার উপরে বসে খাওয়ার একটা মজা, আলাদা রকমের একটা এক্সপিরিয়েন্স থাকে, সেটারও কিন্তু ব্যবস্থা এখানে করা রয়েছে। আর সব থেকে ভালো লেগেছে আমার এখানকার লাইটনিং, যেটা তোমরা দেখতেই পাচ্ছ বটল লাইটস দিয়ে চারিদিকে কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। ট্রেন কম্পার্টমেন্টের বাইরের দিকে রয়েছে এরকম খাটিয়ার মধ্যে বসার জায়গা, যেখানেও কিন্তু বসে বেশ ভালো মতো আড্ডা দিচ্ছে সবাই। আর আমি যেদিনকে গেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, এখানে রাশ ছিল। আর এখানকার তোমরা দেখতেই পাচ্ছ এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে চটজলদি ঘুরেই আসতে পারো। চন্দননগরের দিকে হাইওয়ের উপরে এটা তৈরি হয়েছে। আমি অ্যাড্রেস, এটার ডিটেলস সব কিছু তোমরা স্ক্রিনে দেখতে পারবে। আর এখানকার দেখো, এটা বাইরে থেকে এরকম টি স্টল রয়েছে, বাইরে থেকে এরকম লাগছে দেখতে। আর আমরা বাইরে টি স্টল থেকে এখানে ফ্লেভার টি খেয়েছি। আর এই বাইরে থেকে এটা এরকম লাগছে, ভেতর থেকে এরকম রয়েছে বিভিন্ন রকমের ডেকোরেশন, ল্যান্টেন রয়েছে, আর রয়েছে কেটেল। এর কেটেলের ভেতরে সুন্দর এরকম হ্যান্ড পেন্টিং করা রয়েছে। ট্রেনটাকেও একদম অ্যাকুরেট একদম আনার চেষ্টা করা হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর ফিল্মের পোস্টার আঁকা রয়েছে, ডিডিএল এর পোস্টারও এখানে দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা উইন্ডোর ডোরের সামনে এরকম লাইট আর আঁকা রয়েছে, বাইরে এরকম খাটিয়া পাতা রয়েছে। আর আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানকার ফুড ইজ টু গুড, আর এখানকার খুবই রিজনেবলও মনে হয়েছে আমার এই প্রাইস। তো বন্ধুরা, আমার মতো তোমরাও ঘুরে আসতে পারো, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। আমার তো বেশ ভালোই লেগেছে। আর অ্যাড্রেসটা দেখে নাও। আজকের মতো এখানেই টাটা।